এই পথ দিয়ে চলে এলো আমার সাথে। এই যে আমরা কিন্তু দেবো ইডেনে চলে আসছি। ইডেন, এই তো স্বর্গপুরী ইডেন। আর এই যে বিস্কিট দিতে হবে না, দুটো নিয়ে যাব। হ্যাঁ, ওই লালি আছে না, লালি খাও, এই কটা খাও খাও। বন্ধুরা, ওকে না দিতে পারলে আর প্রাণ রাখতো না। যাই হোক, ও খাচ্ছে। এবার আমরা বাড়ি যাব। হ্যাঁ, বাড়ি যাই। হ্যাঁ, বাড়ি যাই। বাই বাই।